হানি হচ্ছে একটু পর পর ভিতরে ঢুকছে আর বের হচ্ছে, বারান্দায় আসতে চাচ্ছে কিন্তু বাতাসের কারণে সে প্রচুর পরিমাণে ভয় পেয়ে যাচ্ছে। মা কেমন লাগতেছে? হ্যাঁ, আজকে ঘুরতে যাব, যদি বৃষ্টি শেষ হয় তাহলে বিকেল বেলা ঘুরতে যাব। তুমি বৃষ্টিতে ভিজতেছো। ভিউয়ার্স, আমাদের এই সময় গাছেও ফুল ফুটছে, দেখেন কি পরিমাণের ফুল। আর আমাদের হানি হচ্ছে ঢুকবে কি ঢুকবে না ভয় পাচ্ছে, ঢুকতেছে আর বেরোইতেছে। আর আমাদের জুমা তো খুশিতে আত্মহারা। জুমা, আমাদের বাসাটা কিরকম একটু বলো তো? ওয়ান্ডারফুল, আসলে ওয়ান্ডারফুল। আপনারা দেখেন জুমা কিন্তু অলরেডি রীতিমতো বৃষ্টিতে ভিজতেছে। তাক ভিজো না, জ্বর চলে আসবে। হাই বলতে কি, আমাদের বাসার যে বারান্দাটার যে সাইডটা, এই সাইডটাতে আসলে এত সুন্দর বাতাস আর রোদ যখন নামে তখন এত সোনালি রোদের একটা খেলা, সবকিছু মিলিয়ে একদম মনটা ভরে যায়। যদি মন খারাপ হয়ে থাকে কোনো কারণে, তখনও দেখা যায় যে মন ভালো হয়ে যাবে যে কারণে। বৃষ্টি নেমে গেছে, আমি বাইরে আর ভিডিও করতে পারছি না। আপনারা বাইরের সিনটা দেখেন আমার সাথে, এত সুন্দর আমাদের এই বারান্দাটার বাইরের ভিউ, আর এত বাতাস। এদিক দিয়ে প্রতিনিয়ত প্রচুর পরিমাণের বাতাস হয়, মানে মন প্রাণ দুইটাই একদম জুড়িয়ে যায়। অলরেডি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, আমি বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। বাইরের ভিউটা অসাধারণ, একদম টোটালি খোলামেলা। একটা মানুষের জীবনে সুন্দরভাবে বেঁচে থাকতে একটা সুন্দর সুইট হোম, নিজের একটা সুন্দর মনের মতো বাসা যদি কেউ খুঁজে পেতে চায় তাহলে আমাদের বাসার মতো বাসা নেই আসলে বলতে চলে। এত সুন্দর, এত ওয়েদারকে খোলামেলার দিক থেকে এত সুন্দর বাসার এত ভিউ পাওয়া যায়। অনেকটা ফিল পাই কক্সবাজারের সি বিচে বসলে যেই ঝড়ো বাতাসের একটা ফিল পাওয়া যায়। জুমা, চলে আসো, ভিতরে চলে আসো। আচ্ছা আসো, জ্বর চলে আসবে এরকম বৃষ্টিতে হঠাৎ করে ভিজলে। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা তুমি চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় ফেলে তুমি চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। জুমা, গান এত কইতে পারো তুমি? গান কই থেকে পারে আবার মানুষ? যারা গান গায় তাদের কাছে এসে এই বোকা বোকা প্রশ্ন করো তুমি। বৃষ্টি হলে বৃষ্টির গান লাগায় দাও, হ্যাঁ, বাতাস হলে বাতাসের গান লাগায় দাও, ফুল দেখলে ফুলের গান লাগায়। এমনি করেই তো তোমার আমি পটাইছি, পটায় বিয়ে করছি। আজকের ওয়েদারটা ভিউ আপনাদেরকে যদি বলি, দেখেন মানে অসাধারণ। আসলে ভিডিওতে বোঝা, সামনাসামনি যদি ফিল করতে পারেন। আপনারা সবাই বৃষ্টি কম বেশি পছন্দ করেন, কিন্তু আমাদের বাসার যে ওয়েদার আর যে সিন, আউটসাইড সিন আর এই সুন্দর একটা বউ, সব মিলিয়ে আমাদের লাইফের এমন একটা কম্বিনেশন, মানে হাসি মুখরিত, হ্যাঁ, সুখের একটা আবাস কেন্দ্র হচ্ছে ঝুমা আর আনন্দের এই গৃহ, ছোট্ট গৃহ, ছোট্ট সংসার। সকালে কি বলতেছিলা? সকালে ঘুম থেকে উঠে যদি বারান্দায় একটু বসা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রতিদিনই বারান্দার সিন দেখি, মাইন্ড ব্লোয়িং একদম। সকালবেলা আমাদের যে বাইরের যে মহিষ চড়ায় প্রতিদিন সকালে, হ্যাঁ, মনে হয় যে ডিসকভারি একটা ওয়ার্ল্ড। মাঠের মধ্যে পানি জমে থাকে। ভিউয়ার্স, আপনাদেরকে একদিন দেখাবো সেই সিনটা, ভিডিও করা আছে, আপনাদেরকে দেখাবো না। মাঠের মধ্যে যে বৃষ্টির পানিগুলো জমে থাকে, সেই পানির মধ্যে 10-12-15টা মহিষ ডুবে শুয়ে থাকে, এরকম একটা অবস্থা। শান্তি লাগে ওদের। হ্যাঁ, এটা দেখলে আবার ডিসকভারি ওয়ার্ল্ডে চ্যানেলে মূলত এই জিনিসটা দেখা যায়। মানে বাইরে থেকে এই সিনটা যখন দেখি যে মহিষগুলা কাদামাটির মধ্যে পানির মধ্যে ডুবে শুয়ে আছে, আরাম করতেছে, তখন ডিসকভারি ওয়ার্ল্ড বা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলের কথা মনে পড়ে যায়। মনে হয় যে আফ্রিকান অ্যামাজন জঙ্গলের কাছাকাছি আমাদের বাসা, এবং উপর থেকে জঙ্গলের যে আশেপাশের জীবজন্তু আছে সেগুলো দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকে সুন্দর ওয়েদার পর্যন্তই। আগামী ভ্লগ দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করে রাখুন, আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে। আর আরেকটা বিষয় খুব মনে কষ্ট লাগে, আমার যে ফেসবুকের ফ্রেন্ড যারা রয়েছেন এবং ফলোয়ার্স যারা রয়েছেন, তারা কিন্তু আমার খুব কাছের মানুষ, ঠিক আছে, আমার প্রোফাইলে। তো আমি বারবার আমার মানে ভিডিওতে এসে বলতে হয় যে আপনি আমাদের পেজটাকে ফলো করুন, পেজটাকে লাইক করুন। এই ধরনের কথা দূরের মানুষদেরকে বললে শোভা পায়। আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না। আপনাদেরকে এর আগেও বলেছি যে ফলো করলে আমাদের যে ফেসবুক থেকে আমাদেরকে একটা নির্দিষ্ট ফলোয়ার্সের ক্রাইটেরিয়া দিয়েছে এবং ওয়াচ টাইম দিয়েছে, সেটা ফুলফিল হবে। হ্যাঁ, আপনারা যদি ফলো
ফলো করেন, ভিডিওগুলো যদি দেখেন, দেখা হলে 60,000 ওয়াচ মিনিট টাইম যেটা আর কি, 60,000 কিন্তু ছোটখাটো বিষয় না, 60,000 ওয়াচ মিনিট অনেক বড় ব্যাপার। তো আপনারা এখানে প্রায় 500-600 জন ফলোয়ার্স আছেন আমার, প্রত্যেকে যদি 1 সেকেন্ড করেও ভিডিও দেখেন আর প্রত্যেকে যদি একটা করে আমার পেজে হচ্ছে ফলো করে দেন, তাহলে কিন্তু আমার ফুলফিল হয়ে যায়, আমার এত কষ্ট করতে হয় না। তো আপনারা কাছের মানুষ থাকতে যদি আমার এত বলতে হয়, এর থেকে দুঃখজনক আর ব্যাপার কোনো কিছু না। আপনারাও যখন ভবিষ্যতে কোনো কিছু করবেন, সেটা ফেসবুক রিলেটেড হোক বা বাস্তবে কোনো একটা বিজনেস হোক, অবশ্যই আমি আনন্দ আপনাদের পাশে থাকবো এবং যতটুকু হেল্প করা দরকার এবং আরেকজনকে দিয়েও আপনাদেরকে হেল্প করাবো। তো আপনারা কাছের মানুষ হয়েই যদি আমাদের পেজটাকে ফলো না করেন, লাইক না করেন, লাইক না দেন, তাহলে দূরের মানুষ যারা আছে তারা কেন আমাদেরকে করবে, তাই না? তো কাছের মানুষ যারা আছেন, আমার ফ্রেন্ডস, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার খালা খালু, মামা মামি অনেকে আছে, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে বড় ভাই ব্রাদার অনেকে আছে। তো তাদের কাছে রিকোয়েস্ট, হ্যাঁ, যে আমাদের পেজটাতে আপনারা ফলো করবেন। আর পেজটা খুঁজে বের করতে এত ঝামেলা না, মূলত পেজ থেকে আমরা ভিডিওটা ছাড়ি, সেটা আমার প্রোফাইলে কোলাবোরেশনের মাধ্যমে চলে যায়। তো ওইখানেই কিন্তু পেজের নামটা লেখা থাকে, একটাবার পেজটাতে ক্লিক করেন, ক্লিক করে একটাবার ফলো করেন। ফলো করে দিলে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, বরং আপনার এই ফলোর মাধ্যমে আমার ব্যাংক অ্যাকাউন্টে আরও টাকা আসবে। আর আমি কথা দিলাম, আমাদের ফলোয়ার্স যখন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে, আমার ফলোয়ার্সদের, আমার বন্ধু বান্ধব, বড় ভাই সবাইকে নিয়ে একটা পার্টি হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি আশা করি এবং ঝুমাও আশা করে যে পরবর্তীতে আর এই কথাটা বলতে হবে না। আপনারা নিজের দায়িত্বে কাছের মানুষ যারা আছেন ফলো করবেন, লাইক করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু ফলো করতে ভুলেছেন, কাইন্ডলি রিকোয়েস্টেড টু ইউ, এই ধরনের কাজটা করেন না, আপনারা ফলো করবেন 100%। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক বেশি কথা বলে ফেললে, কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। টাটা, বাই বাই। পরবর্তী ভ্লগ দেখতে হলে টাটা, পেজটিতে bye bye। ফলো করে রাখুন।